Assalamu alaikum. Hello and welcome to my channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about the seventh part of sentence connectors. I hope that you have been, you are going through a beautiful time and you are doing just great, because we are learning about different items and different sessions of English grammar step by step according to our duration time and according to our limitations, so that we can be a much more version of ourselves. And I hope that we have quite a journey with you learning and teaching. So all of you, I hope that I believe that you all have become a great expert in English grammar. So on that contrary, or on that regularity, we will maintain the seventh part of, or we will dig into the seventh part of sentence connectors. Today's class will be much more relaxing and much more easier than previous classes, because today we will learn about some words that we use randomly and multiple time, a lot of time during while we are talking, but we don't pay any heed to them because they are much more random and non-affected. We came to know that they are non-affected, but if we learn about that, if we learn how to use those sentences or those words, then we will be able to use them more impactfully in our day-to-day talking. So I hope that you all will learn that, and even we will also learn how to arrange different kind of sentences accordingly or regularly or serially. Whenever we have to express or we have to explain some task, whenever we are asked for explaining something or explaining some tasks, we have to explain those steps step by step in regularity. So on that note, we have to use words like firstly, secondly, thirdly, fourthly, right? So if we learn those words, how can we use them, how can we arrange those steps regularly, then it will be much more efficient for us to explain something. And also we will learn how to express two separate sentences, two totally different sentences at the same time in a single sentence, and what is the synonym and most approximate synonyms of but. We will learn about that, and also we will learn how to express our feelings about the recent topics. Whenever we want to explain about recent topics that are running through during this time, we have to use words like at present, at the recent recent time, presently, and during this time. So we will learn about those things. So today's class will be much more important for you. I hope that you all will watch my video from start to finish, because we will learn something new today. But before that, those who are new to my channel and join my classes today, thank you very much for joining my class. I hope that you will have a great time with learning with us and have fun with us. And I will let you know that we are not just making classes for class 8, we are making classes from class 6 to class 10. So our channel is very much important for all the students around you. Please share my channel to all of them, so that they can also get to know about us, and they can also learn from us. And please do subscribe to my channel so that you can get all of our classes very quick. And those who are already our members and watching our videos every day and practicing at home, thank you very much for not stopping your education, not stopping your learning. If you face any problem while practicing, just like always, I believe that I am very much active, and I'm pretty much sure that you will let me know in the comment section so that I can solve all of your problems. So let's dig in. We will start with rule 15 today. So if you're new to my class, know nothing about sentence connector, then unfortunately this class is not for you. Please go through classes from class part 1 to part 14, and especially part 1, because on that class I discuss about the difference between sentence connectors and linkers also. So please go through that class step by step, start from part 1 to step by step come to part 14, then come to this class so that you can understand all the rules. So if we step on rule 15, we can see 3 words, and these 3 words we use randomly and multiple times in our day-to-day talking, like to, also, as well. In these 3 words, the also is can be used as a linker, and at the same time it can be used as the sentence connector. But to and as well can only be used as sentence connectors. If we learn the meaning in Bangla, if we see to, also, as well, এই তিনটা শব্দেরই কিন্তু অর্থ হলো আরো।
যখন আমরা কোনো জিনিসকে কোনো এক্সট্রা জিনিস প্রকাশ করতে চাই যে সেই এই কাজটা করেছে, তার আরো এই জিনিসটা লাগবে বা আরো এই জিনিসটা করতে চায়, সো এই আরো কথাটি বা অতিরিক্ত কথাটির ক্ষেত্রে আমরা টু, অলসো বা অ্যাজ ওয়েল ব্যবহার করতে পারবো। ঠিক আছে, এখানে দেখো অর্থ কিন্তু দেওয়া আছে টু, অলসো, অ্যাজ ওয়েল, এর অর্থ হলো আরো কোনো কিছু ঘটতে পারে বা অধিক ঘটনা বা বস্তুকে উল্লেখ করার পর এই লিঙ্কার গুলো ব্যবহার করা যায়। তবে অলসোকে সেন্টেন্সের শুরুতে, মাঝে, এমনকি শেষেও ব্যবহার করা যায়। তার মানে আমরা বুঝতে পারছি টু এবং অ্যাজ ওয়েল এই দুইটা হলো সেন্টেন্স কানেক্টর, কারণ এগুলোর পজিশন চেঞ্জ করা যায় না। বাট অলসো হলো একটা লিঙ্কার্স, বিকজ এটার পজিশন যে কোনো জায়গায় মাল্টিপল টাইম চেঞ্জ করা যায়। আমরা চাইলে সেন্টেন্সের প্রথমে বসাতে পারি, মাঝেও বসাতে পারি, শেষেও বসাতে পারি। যেমন আমরা যদি উদাহরণগুলো দেখি তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবো। দেখো এখানে দেওয়া আছে হি নিডস এ পেন, তার একটি কলম দরকার। ঠিক আছে, আর আরেকটা হলো হি অলসো নিড এ বুক। এখানে আমরা যদি দুইটি সেন্টেন্সকে সেপারেট রাখি, হি নিডস এ পেন আর হলো হি নিডস এ বুক, তার একটি কলম দরকার, তার একটি বই দরকার। ঠিক আছে, এখন এই দুটি সেন্টেন্সকে আমরা যদি একত্রিত করতে চাই, দুটার সাথে কানেক্ট করতে চাই, তখন কিন্তু চাইলে আমরা এখানে অলসো ব্যবহার করতে পারবো। যেমন দেখো হি নিডস এ পেন, হি অলসো নিডস এ বুক, তার একটি কলম দরকার, তার একটি বইও দরকার। তার মানে যে আরো একটা জিনিস এক্সট্রা দরকার, এটা কিন্তু আগের আমি যদি সেপারেট উচ্চারণ করি তাহলে কিন্তু হচ্ছে না, কিন্তু অলসো দেওয়ার কারণে দুইটা কানেক্টেড হয়ে যাচ্ছে। পরবর্তী সেন্টেন্সটা যদি দেখি, করিম ইজ এ গুড স্টুডেন্ট, রহিম ইজ অলসো এ গুড স্টুডেন্ট। এখন অলসো বাদ দিয়ে যদি আমি সেন্টেন্স দুটাকে বলি, করিম ইজ এ গুড স্টুডেন্ট, রহিম ইজ এ গুড স্টুডেন্ট, করিম ভালো ছেলে, রহিম ভালো ছেলে বা ভালো ছাত্র। কিন্তু যখন আমরা অলসো ব্যবহার করব তখন কিন্তু দুইটা কানেক্ট হয়ে যাবে। করিম ইজ গুড স্টুডেন্ট, রহিম ইজ অলসো এ গুড স্টুডেন্ট, করিম একজন ভালো ছাত্র, রহিমও কি একজন ভালো ছাত্র। এই যে রহিম ও, এই ও কথাটি কিন্তু আগের বাক্যের সাথে যুক্ত করে দিচ্ছে। পরের সেন্টেন্সটি যদি দেখি, হি ইজ গোয়িং টু স্কুল টুডে, ইউ ক্যান গো অ্যাজ ওয়েল, সে আজকে স্কুলে যাচ্ছে, তুমিও যেতে পারো। এখানে অ্যাজ ওয়েলের জায়গায় তুমি যদি টু ব্যবহার করো তাহলেও হবে, কোনো ভুল হবে না। হি ইজ গোয়িং টু স্কুল টুডে, ইউ ক্যান গো টু। তারপরে দেখো হি ইজ এ সিঙ্গার, হি ইজ অ্যান অ্যাক্টর টু, সে একজন সিঙ্গার, সে একজন অভিনেতাও। এখানে টু এর পরিবর্তে অ্যাজ ওয়েলও ব্যবহার করতে পারো, হি ইজ এ সিঙ্গার, হি ইজ অ্যান অ্যাক্টর অ্যাজ ওয়েল। আবার হি ইজ এ সিঙ্গার, হি ইজ অলসো অ্যান অ্যাক্টর। তার মানে এই তিনটা শব্দ তুমি এই তিনটা যে কোনো একটা তুমি বসালেই হয়ে যাবে, জাস্ট পজিশনটা তোমাদের মনে রাখতে হবে। তারপরে দেখো হি টোল্ড দ্য ম্যাটার ইন ডিটেল, হি হেল্প মি অলসো, সে জিনিসটাকে খুবই ডিটেইল অর্থাৎ বিস্তারিত আমাকে বর্ণনা করে এবং সে আমাকে সাহায্য করে। সো আশা করি রুলটা বুঝতে পেরেছো। ইফ উই মুভ অন টু রুল 16, we can see four words like at present, at the present time, presently, nowadays, and you can also add there recently as the same word। অর্থাৎ এই চারটা ওয়ার্ডের সাথে তুমি রিসেন্টলি কথাটিও লিখে নাও, কারণ এই চারটা ওয়ার্ডের সাথে রিসেন্টলি কিন্তু একই অর্থ বহন করে। যখন আমরা সম্প্রতি কোনো বিষয় অর্থাৎ বর্তমানে চলমান কোনো বিষয় নিয়ে আলোচনা করব, তখন কিন্তু আমরা চাইলে এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারবো। ঠিক আছে, যেমন মনে করো আমাদের বর্তমানে কি জিনিসটা চলছে বা কোন জিনিসটা নিয়ে আমরা সবচেয়ে বেশি আমাদের সমস্যা হচ্ছে, যেমন কোভিড-19 প্যান্ডেমিকটা নিয়ে, তাই না? তো এই কোভিড-19 প্যান্ডেমিক নিয়ে যখন আমরা আলোচনা করব তখন কিন্তু চাইলে আমরা এট প্রেজেন্ট বা এট দ্য প্রেজেন্ট টাইম, প্রেজেন্টলি, নাওএডেজ এই শব্দগুলো ব্যবহার করতে পারবো। আবার দেখো যেমন মনে করো বর্তমানে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য খুবই ভয়ানক একটি বিষয় হলো গ্রিন হাউস এফেক্ট বা প্লাস্টিক পলিউশন। যেটা প্লাস্টিক পলিউশন বর্তমানে এয়ার পলিউশন থেকেও বেশি ভয়ানক, যখন একটা রূপ নিয়েছে। এমন কোনো জায়গা নেই যেদিকে প্লাস্টিক পলিউশন হচ্ছে না। এমনকি সমুদ্রের গভীরে গেল প্লাস্টিক পাওয়া যায়, এমনকি পৃথিবীর উপরে গেল, স্পেসে গেল প্লাস্টিক পাওয়া যায়। সো এই মনে করো এই জিনিসটা নিয়ে যদি তোমাদেরকে আলোচনা করতে বলে তখন তোমরা চাইলে এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারো, এট প্রেজেন্ট, এট দ্য সেম টাইম, প্রেজেন্টলি, নাওএডেজ বা রিসেন্টলি। ঠিক আছে, দেখো এখানে দেওয়া আছে এই শব্দগুলোর অর্থ হলো বর্তমানে বা আজকাল। বর্তমান সময় ঘটছে এমন বোঝাতে এই লিঙ্কারগুলো ব্যবহার করা যায়। যেমন দেখো এখানে দেওয়া আছে এট প্রেজেন্ট দ্য কন্ডিশন অফ দ্য ফার্মার্স ইজ নট গুড এট অল। এখানে এট প্রেজেন্টটা যদি আমি বাদ দিয়ে কথাটি বলি, দ্য কন্ডিশন অফ দ্য ফার্মার্স ইজ নট গুড এট অল, অর্থাৎ কৃষকদের অবস্থা মোটেই ভালো নয়। এখন এই মোটেই ভালো নয় যে এটা কোন সময়ের, আগের অতীতের কথা বলা হচ্ছে, বর্তমানে না ভবিষ্যতে, সেক্ষেত্রে আমরা এট প্রেজেন্ট বসাবো যাতে বর্তমান সময় বোঝা যায়। তারপর দেখো এট প্রেজেন্ট ওমেন কন্ট্রিবিউট টু দ্য সোসাইটি রিমার্কেবলি। হ্যাঁ, অবশ্যই এক সময় ছিল এরকম যে মহিলারা কাজ করতে বের হতে পারতো না, কিন্তু এখন কাজ করছে, কর্পোরেট সেক্টরে ভালো একটা অবদান রাখছে। সো এক্ষেত্রে আমরা রিমার্কেবলি বা এট প্রেজেন্ট কথাটি উল্লেখ করতে পারি, এট প্রেজেন্ট ওমেন কন্ট্রিবিউট টু দ্য সোসাইটি রিমার্কেবলি। তারপরে দেখো নাওএডেজ দ্য গ্রিন হাউস ইফেক্ট হ্যাজ অ্যাপিয়ার্ড অ্যাজ এ গ্রেট থ্রেট টু আওয়ার এক্সিস্টেন্স।
অর্থাৎ এখানে যে বিষয়টি আমাদের মনে রাখতে হবে যে গ্রিন হাউস ইফেক্ট কি করছে, বর্তমানে আমাদের জন্য একটা বড় থ্রেট, আমাদের জন্য একটা হুমকির বিষয়, আমাদের এক্সিস্টেন্স এই দুনিয়াতে টিকে থাকার জন্য। ঠিক আছে, দেখো সয়েল এবং ওয়াটার যে কোনো জিনিসকে ডাইজেস্ট করতে পারে, কিন্তু সে প্লাস্টিককে ডাইজেস্ট করতে পারে না। এই প্লাস্টিকটাই হলো নন ডাইজেস্টেবল এলিমেন্ট। সো এই জিনিসটাকে খুবই ভালোভাবে আমাদের কন্টেইন করা শিখা লাগবে। পরবর্তীতে যদি আমরা 4 নাম্বারটা দেখি, হি ইজ ওয়েটিং ফর মি অ্যাজ ফর এ লং টাইম, সো আই হ্যাভ টু মিট হিম প্রেজেন্টলি। তারপরে এট প্রেজেন্ট টাইম আই হ্যাভ নো ক্যাশ ইন হ্যান্ড। সো এইভাবে চাইলে আমরা এই ওয়ার্ডগুলো ব্যবহার করে সেন্টেন্সগুলোকে আরো অ্যাট্রাকটিভ করতে পারি। আমরা যদি সামনে স্টেপ ফরওয়ার্ড করি, আমরা যদি দেখি রুল 17 খুবই ইজি, কারণ এখানে যে ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়েছে ভেরি ইজি, এবং এই ওয়ার্ডগুলো তোমরা পড়লেই বুঝতে পারবা বা ইজিলি দেখলেই বুঝতে পারবা এই ওয়ার্ডগুলো কখন বসায়। মূলত আমরা যখন কোনো টাস্ক সম্পর্কে কথা বলবো, ধরো তোমাকে বলা হলো যে ওদেরকে বুঝিয়ে দাও, ধরো তুমি একটা দলের লিডার, তোমার বললো যে তোমার দলকে বুঝিয়ে দাও কাজ কিভাবে করতে হবে। তো যে কোনো কাজ করতে গেলে আমাদের কিছু কিছু স্টেপ ফলো করতে হয়। তো এই স্টেপগুলো যখন আমরা এক্সপ্লেন করবো, তখন বলবো কি প্রথমে এই কাজটা করবে, পরে দ্বিতীয়তে এই কাজটা, তৃতীয়তে এই কাজটা। ওই জিনিসটাকে যখন তোমরা ইংরেজিতে বলতে চাবে, তখন তোমাদের ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি কথাগুলো আসবে। যেমন দেখো, আমি তোমাদের সুবিধার জন্য একটা প্যাসেজ আকারে দিয়েছি, যাতে করে বুঝতে পারো এটা কখন আমাদের কাজে লাগবে। আর আরেকটা জিনিস তোমাদের উল্লেখ করে দিচ্ছি, তোমরা যদি 100টা এক্সারসাইজ করো, তার মধ্যে প্রায় 80 থেকে 85টা এক্সারসাইজে এই রুলটা পাবা। তো অবশ্যই ভালো করে শিখে নিবা। There are many ways to solve the problem in Bangladesh. Firstly, we must sustain the present production of food. Secondly, we must control the rapid population growth. Thirdly, steps should be taken against the fragmentation of land. Fourthly, modern and scientific method of cultivation should be introduced. So, এভাবে চাইলে তোমরা এই ফার্স্টলি, সেকেন্ডলি কথাগুলো ব্যবহার করতে পারবে। আমরা যদি পরের রুলে চলে যাই, দেখো পরের রুলটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা মূলত দুটি বিপরীত বাক্য বলার ক্ষেত্রে সবসময় বাট কথাটি ব্যবহার করি, কিন্তু বাটেরও কিছু সিনোনিম আছে বা কিছু প্রতিশব্দ আছে, এগুলো আমরা জানবো। যেমন বাটের সিনোনিম গুলো হলো, দেখো অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, ইনস্টেড অফ, ইন কন্ট্রাস্ট। এই সকল শব্দগুলো আমরা বাট এর পরিবর্তে বসাতে পারি। যেমন দেখো এখানে দেওয়া আছে, আই এক্সপেক্টেড ইউ দ্যাট ডে বাট ইউ ডিডন্ট কাম। এখানে বাটের পরিবর্তে তুমি যদি এটা দাও, অন দ্য আদার হ্যান্ড ইউ ডিডন্ট কাম, বা অন দ্য কন্ট্রারি ইউ ডিডন্ট কাম, এভাবেও কিন্তু চাইলে সেন্টেন্সগুলোকে কমপ্লিট করা যায়। তারপরে দেখো, হি ইজ পুয়ার বাট হিজ ওন ব্রাদার ইজ এ রিচ বিজনেসম্যান। ঠিক আছে, তারপর দেখো, আই ডু নট লাইক হিম বাট হি লাইকস মি ভেরি মাচ। ঢাকা ইজ ওভার পলিউটেড, অন দ্য আদার হ্যান্ড বা অন দ্য কন্ট্রারি, ইন কন্ট্রাস্ট, খুলনা ইজ লেস পপুলেটেড। তারপরে দেখো, I asked him for some money, instead of that he gave me some advice. So very easy rule. I hope that I'm pretty much sure that you all have learned about it and getting all the points about it. So if I believe that I have been able to explain this rule very detailed to you, and you all are getting understood about all the rules. So if you face any problem while practicing at home, please let me know in the comment section so that I can solve all of your problem. If you watch my video from start to finish and learn something new today, then please hit the like button and share my classes to all the students around you, your friends, your classmates, even your parents too. And if you didn't subscribe to my channel yet, please press the subscribe button and please press the bell icon so that you can be notified about all of my activities and all of our channel and all of our teachers' activities too. So that's all for today. I will come to you with another video on sentence connectors. Until then, stay home, stay safe, and never stop learning. Assalamu alaikum.